আমার নতুন জবা বাগানে নতুন ফুল ফুটেছে, সাথে এসেছে নোটো। জবা গাছ দেখতে দেখতে একটু রেল লিলি দেখছি, আর এই দিকে নোটো কী করছে, আমার জবা গাছে তার শরীর চুলকোচ্ছে। তারপর ভাবলাম না, এখন যাই একটু মাছ মারি, বড়শি দিয়ে মাছ মারবো। এই দিকে ফটো কী করেছে, আমার মাছ মারার আটা খেয়ে নিয়েছে। তারপরে ভাবলাম আর কি করা যাবে, চলো কচুরিপানাই দেখি। কচুরিপানা দেখি, শাপলা দেখি, আর এই দিকে সূর্যি মামা আর ধান ক্ষেত সবুজে সবুজ, চারিদিক ঝলমলে। আর নটু ফটু তো আমাকে পাহারা দিতেই ব্যস্ত। বললাম যে আয় নটু একটু নাচি তোকে নিয়ে, টুং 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 টুং। তারপরে এখন ফটোকে নিয়ে নাচবো, তারপর টুং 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 টুং। এখন নাচা হয়ে গেল, তারপরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এ হচ্ছে আমার ধবলি। ধবলিকে বললাম একটা চুমু দে, ধবলি বললো না।